সিলেট ও সুনামগঞ্জে ভয়াবহ বন্যার 5 দিন কেটে গেছে। ঘরবাড়ি থেকে নামতে শুরু করেছে বানের জল। বন্যা পরিস্থিতির উন্নতির দিকে থাকলেও ত্রাণের জন্য হাহাকার চলছে দুর্গত এলাকায়। এ বিষয়ে আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সজল দাস। সজল, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি তো সিলেট এবং সুনামগঞ্জে আছেন এবং কালকে সুনামগঞ্জে পৌঁছেছেন, সেখানের অবস্থা কি দেখছেন এবং বানভাসী মানুষের সবচেয়ে বেশি কি প্রয়োজন এই মুহূর্তে? তাদের সাথে কথা বলে কি জানতে পেরেছেন, বিস্তারিত জানাবেন। আকাশ, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে রয়েছে সুনামগঞ্জের কালীপুর এলাকায়। অত্যন্ত খারাপ অবস্থা। আমি একটি বাড়িতে ঢোকার চেষ্টা করছি। এখন আসলে পানি কিছুটা নেমে, আমি একটি এই দেয়ালের এই পর্যন্ত পানি উঠেছিল, অর্থাৎ একেবারে ডুব পানি ছিল। সেখানে কিছুটা পানি কমাতে যারা তাৎক্ষণিকভাবে কিছু না নিয়ে চলে যেতে গিয়েছিলেন, তারা এই মুহূর্তে একটু বাড়িতে আসার চেষ্টা করছেন। আমি একটু একটা বাড়িতে ঢোকার চেষ্টা করি। আপনি দেখতে পাচ্ছেন এই বাড়ির, কিন্তু আমি বাড়ির একটা সিঁড়িতে রয়েছি। এই সিঁড়িতেই এতখানি পানি। আর বাড়ির ভিতরে যদি একটু দেখাই, একদম বিধ্বস্ত অবস্থা। মানে যারা যা পেরেছেন তাই নিয়ে তখন বাড়ি থেকে চলে গেছেন। মানে খুব কম সময়ের মধ্যে এত পানি ওঠা কোনোদিন তারা দেখেননি। আর যে কারণে তারা বলছেন যে কোনো রকমের যান নিয়ে তারা বাড়ি থেকে, এই পর্যন্ত পানি ছিল, কোনো রকমের যান নিয়ে তারা বাড়ি থেকে পালিয়েছেন, এমন একটি অবস্থা। আর যদি একটু ভিতরে আসি, ভিতরে কিন্তু একদম তাদের যে আসবাবপত্র ছিল, তাদের যত ধরনের জিনিসপত্র সবকিছু এখন পানিতে ভাসছে। আজকে কয়দিন পরে বাসায় আসলেন চাচা? আজকে 5 দিন পর বাসাতে আসছি। 5 দিন পরে বাসায় আসছেন। কিছুই কি নিয়ে যেতে পারেননি? শুধু জানটা লিয়া বাড়িয়া গেছে, আর কিছুই না। আচ্ছা, যখন পানি উঠছিল তখন কি অবস্থা ছিল? এই অবস্থা মানে 2 ঘন্টার ভিতরে পানি উঠে গেছে, আর কিচ্ছু লিয়া বাড়াইবার মতো কোনো কুদরত নাই। আপনি তো অনেক বয়স হয়েছে আপনার, এই অবস্থা দেখছেন এর আগে কোনো দিন? আমার বয়স থেকে আমি যে কোনোদিন এই অবস্থা দেখিনি। আচ্ছা, এই বাড়িঘরে যে আপনার সবকিছু তো একদম পুরোপুরি পানিতে ভাসছে, দেখতে পাচ্ছেন একদম ঘরের মধ্যে এই পানি, এবং এটি একদম ডুব পানি ছিল, সেটা এখন কিছুটা কমে একদম বাড়ির যত আসবাবপত্র রয়েছে, হাঁড়ি পাতিল, মানে তারা যে রান্না করে খাবে কোনো ধরনের জিনিসপত্র আসলে আর ভেজার বাইরে নেই। এবং তাদের বিছনা বেডিং, এটা কি চাচা? এটা বোধহয় সোফা। এটা কি সোফা? আচ্ছা, এটা হচ্ছে মনে হয় কোনো আসবাবপত্র না, মানে এটা হচ্ছে যে প্লাইউডের যে আসবাবপত্রগুলো, একদমই অবস্থা খারাপ। ওই পাশে কি আরেকটা ঘর? দেখি একটু ওই ঘরটার কি অবস্থা। একদম এর মধ্যে, আচ্ছা, এর মধ্যে পুরো আলমারিটা পড়ে আছে একদম এখানে। আচ্ছা, একদম ভিতরে তো আরো খারাপ অবস্থা। সামনে আমি একটু সাবধানে আসবেন, আমার সাথে জালাল ভাই আছেন, ক্যামেরা পার্সন। আমি সাবধানে আসবেন জালাল ভাই, এখানে অবস্থা খারাপ। আমি আরেকটু ভিতরের দিকে যাই। এই পুরো বাড়ির অবস্থা বিধ্বস্ত। যদি একটু ক্যামেরা চোখে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এর ভিতরে যত ধরনের তাদের যে আসবাবপত্র সবই কিন্তু এখন পানির মধ্যে একদম লন্ডভন্ড অবস্থা হয়ে আছে। আর ভিতরে আমি দেখতে পাচ্ছি রান্নার জিনিসপত্র, তাদের আলনার উপরে কাপড় চোপড় নাড়া রয়েছে, সবকিছুই একদম ভাসমান অবস্থায়। আর সামনে যে আসলে তারা এসে এই বিষয়গুলো কতদিনে গোছাবে। আর এই প্রেক্ষাপট কিন্তু এর আশেপাশের যত বাড়িঘর আছে সব জায়গায়, একদম সব জায়গায় একই অবস্থা। যে কারণে দালান, আমরা এটা কিন্তু একটা পাকা ঘর, ছাদওয়ালা, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আর আশেপাশের যে পয়নিষ্কাশনের যে জায়গা, এটা হচ্ছে রান্নাঘরে গ্যাসের সিলিন্ডার কিন্তু একদম উল্টো করে রাখা, মানে সেটাও ডুবন্ত অবস্থায় ছিল এতদিন। আমরা ফিল্টারের পানি কিংবা যত কিছু আছে আসবাবপত্র, ড্রাম থেকে শুরু করে রান্নাবান্নার জিনিসপত্র সবকিছু পানির নিচে। সব মিলিয়ে কিন্তু এর আশেপাশের যত বাড়িঘর আছে সব বাড়িঘরের এই একই অবস্থা। আর এখন চেষ্টা করছেন তারা একটু বাড়ির দিকে আসার। শেষ মুহূর্তে তারা একদমই, যখন পানি হুহু করে বাড়ছিল, তখন তারা কোনো রকমে তাদের যে হাতের কাছে যা পেয়েছেন কোনো রকমের জীবন বাঁচাতে তারা আশ্রয় কেন্দ্রে চলে গেছেন। আর এই 5-6 দিন পরে এসে তারা দেখছেন তাদের বাড়িঘরের এই অবস্থা। আর যখন এই প্রেক্ষাপট একটি বাড়িতে, তখন সব বাড়িতে একই প্রেক্ষাপট। আর আশেপাশের কতগুলো টিনের ঘর রয়েছে, তাদের কিন্তু আরো খারাপ অবস্থা। সেসব জায়গায় একদম ভেঙে চুরে সবকিছু লন্ডভন্ড। এখন সমস্যাটা হচ্ছে ত্রাণের। সেই ত্রাণ এখানকার যে সাধারণ মানুষ, তারা খুব একটা পাননি। যতটুকু ত্রাণ তৎপরতা চালানো হচ্ছে, তা যে মাত্রায় এই আতঙ্ক ছড়িয়েছে কিংবা যে মাত্রায় বন্যার ভয়াবহতা, সেই মাত্রার কাছে এই ত্রাণ সহায়তা আসলে কিছুই না। আপনি দেখতে পাচ্ছেন একটা মোটরসাইকেল তারা দোতলা সিঁড়িতে উঠিয়ে রেখেছে, সেই মোটরসাইকেলটিও ডুবেছিল। এবং তারা এসে কিছুক্ষণ আগে তারা যখন এসছেন, আসার পরে তারা মোটরসাইকেলটিকে কোনো রকমে মুছে কিংবা পরিষ্কার, তারা আসলে মোটামুটি চেষ্টা করছেন কিছুটা গুছিয়ে নেয়ার এই 6 দিন পরে এসে। এবং একটা হতভম্ব অবস্থা। আমি একজন
উপরে একজনকে দেখতে পাচ্ছি, আমি একটু কথা বলে না, তো কাজ করছেন এখন আর কথা না বলি, ভাই একটু কথা বলি আপনার সাথে। আপনারা এই যে পুরো এলাকা আশপাশের যে অবস্থা, কোনো ত্রাণ কিংবা কোনো সহায়তা, কারো কোনো সহায়তা কি এখন পর্যন্ত পেয়েছেন আপনারা? না ভাই, এরকম কেউ আসে নাই বা আমাদের কোনো হেল্প বা সাহায্য করতে আসে নাই। আচ্ছা, এখন কি প্রয়োজন আসলে এই মুহূর্তে, কি মনে হচ্ছে? বাড়ি এসে যখন দেখলেন এই অবস্থা, তখন কি মনে হলো? মনে করছিলাম যে যেখানে আছি কারণ যদি কিছুদিন থাকতে হইতো তাই বা থাকি তো ওইটাই ভালো হইব, কারণ বাসার যে অবস্থা, এই অবস্থা তো বাসার থাকা আর না থাকা এক সমান। কারণ আমি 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 একটু উপরে একজন চাচি রয়েছেন, আমি তার সাথে একটু কথা বলি। চাচি, আপনার সাজানো গোছানো সংসার একদম হঠাৎ করে বানের পানিতে এইভাবে ভেসে গেল, মানে কি আসার পরে কি অবস্থা দেখলেন আর কি মনে হচ্ছে এখন? সাগর সাগর আমরা বাসি যাই গিয়া মানে কি করি পরে আইয়া এখানে বইয়া রয়েছে, বাদে আরেক ফাঁকতে আইয়া রাত 3টার সময় এখান থেকে নিছে এইটা পানি। রাত 3টার সময় আইয়া বাদে পরে আমরা বইয়া রয়েছি সাগরের মাঝে। শুনছিলেন মানুষের ভোগান্তি চরমে, দুর্ভোগ চরমে, এবং তারা ত্রাণ চাইছেন, সহায়তা চাইছেন। বিশেষ করে ত্রাণের ক্ষেত্রে তাদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে সুপেয় পানি। এটি এখন বড় ধরনের সমস্যা। আর সুপেয় পানির সাথে সাথে যদি কোনো রকমে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এগুলো যদি দেয়া যায়, তাহলে কিন্তু তারা কোনো রকমের যে পরিস্থিতি আছে সেটাকে টিকিয়ে থাকার একটা পরিস্থিতি তৈরি করতে পারেন। তো এই ছিল আমার কাছে এখান থেকে, সুনামগঞ্জ থেকে আকাশ।